আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত বকুলপুর সিজন 2 এর 574তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার আব্বা চেয়ারম্যান নিজ থেকে উগান্ডাকে ফোন করে তাদের বাড়িতে আসতে বলবে, কারণ বর্তমানে আব্বা চেয়ারম্যানের ওয়াইফ মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে অসুস্থ। আর এই সময় যদি উগান্ডা তার পাশে থাকে তাহলে একটু হলেও ভরসা পাবে আব্বা চেয়ারম্যানের ওয়াইফ। আর এটি ভেবেই আব্বা চেয়ারম্যান উগান্ডাকে ফোন করবে, কিন্তু উগান্ডা সরাসরি বলে দিবে সে ওই বাড়িতে জীবনেও যাবে না। উগান্ডা বলবে, আমি আপনাদের বাড়িতে কখনোই যেতে পারবো না, আপনাদের বাড়িতে যাওয়ার রুচি আমার উঠে গেছে। এই বলে ফোনটি কেটে দিবে উগান্ডা। আর এই কথা শোনার পর আব্বা চেয়ারম্যান প্রচণ্ড পরিমাণে কষ্ট পাবে। আর অন্যদিকে এবার টেডিকে দেখা যাবে গত পর্বে সে দিবাকে ফোন করে টাকা চাইলেও সে টাকা দিতে রাজি হয়নি এবং পরবর্তীতে টেডি আবারও দিবাকে ফোন করে রীতিমতো থ্রেট করবে। দিবা যদি টেডিকে টাকা না দেয় তাহলে টেডি বকুলপুরে এসে দিবাকে খুন করে যাবে। কিন্তু কোনো থ্রেডেই কাজ হবে না, দিবা সাফ বলে দিবে যে সে 1 টাকাও দিতে পারবে না। আর এই কথা শুনে টেডি বলবে, এটাই কি তোর শেষ কথা? তখন দিবা বলবে, হ্যাঁ এটাই হচ্ছে আমার শেষ কথা। তখন টেডি এই কথাটি শুনে ফোনটি কেটে দিবে এবং পরবর্তীতে দিবাকে দেখা যাবে সে এই ব্যাপারটি নিয়ে গুড্ডি সাহেবের সাথে আলাপ করবে। গুড্ডি সাহেবের কাছে কি বলবে, ভাইজান আমি এখন কি করব, আমার কাছে 5 লাখ টাকা চাচ্ছে, সে টাকা নিয়ে নাকি দুবাই চলে যাবে। তখন গুড্ডি সাহেব বলবে, তুমি 1 টাকাও দিবে না, ও যদি তোমার কাছে 1 টাকা চায় তাহলে তুমি সেই 1 টাকা পর্যন্ত ওকে দিবা না, আমি দেখি ও কি করতে পারে। আর অন্যদিকে এবার দিবা ও দিবানন্দিনীর মাঝে বিশাল এক তর্কাতর্কির সৃষ্টি হবে আগামী পর্বে। কারণ দিবানন্দিনী যখন রাস্তা থেকে হেঁটে যাবে তখন দিবাকে দেখা যাবে সে পথের সামনে এসে দাঁড়াবে এবং দিবানন্দিনী বলবে, কি ব্যাপার, আপনি কে, হু আর ইউ? তখন দিবা বলবে, আমি হচ্ছি এই বকুলপুর এলাকার চেয়ারম্যান দিবা তালুকদার। তখন দিবানন্দিনী হাসতে থাকবে। দিবানন্দিনী বলবে, ও আচ্ছা তাই বুঝি, তাহলে আমার অনুপস্থিতিতে গণেশদা আপনাকেই দিবা বানিয়েছে? আর এই কথা শুনে দিবা কোনো কথা বলবে না, কারণ দিবা ব্যাপারটি বুঝতে পারবে। তখন দিবানন্দিনী বলবে, শোনেন একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, অতীতের কথা ভুলে যাবেন না, যদি অতীতের কথা ভুলে যান তাহলে কিন্তু আপনার অস্তিত্বই থাকবে না। এই বলে ওখান থেকে চলে যাবে দিবানন্দিনী। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। বকুলপুর সিজন 2 এর 574তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 2 তারিখ অর্থাৎ 2 ডিসেম্বর শনিবার রাত 10টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।